हेलो अस्सलाम वालेकुम चिटागং फॉरेक स्टडी अकाडेमी अपन के स्वागत जाना जरा नतून विजिटर नतून व्यूअर तक सबसक्राइब करार अनुरोध और जरा सबसक्राइब कर तक सबा के आंतरिक शुभेच्छा जाना। आज के आलोचना है कैंडलस्टिक पैटर्न बुलिश कैंडलस्टिक और बेयरिश कैंडलस्टिक पैटर्न अपनारा देखें किचू रिलायबल कैंडलस्टिक पैटर्न आज के आलोचना है। एक हे हैमर कैंडलस्टिक पैटर्न एक हे इनवर्टेड हैमर कैंडलस्टिक पैटर्न ये दुटा हे अपना बुलिश कैंडलस्टिक पैटर्न और एक हे हैंगिंग मैन और एक हे शूटिंग स्टार ये दुटा हे अपना बेयरिश कैंडलस्टिक पैटर्न देखते किन्तु चार्ट कैंडलस्टिक किन्तु सिमिलर अपनारा जो देखें हैमर कैंडलस्टिक देखते किन्तु हैंगिंग मैनर मतो और यदि देखें अपनारा इनवर्टेड हैमर ये देखते किन्तु अपनार शूटिंग स्टार कैंडलस्टिक पैटर्नर मतो। ओके ये सिमिलार कैंडलस्टिक सिमिलारिटी अनेक किछु कन्फ्यूशन आछे अपनारा देखें एखाने सिमिलार कैंडलस्टिक पैटर्न देखते किन्तु एक ही एटा हच्छे हैमर एटा हच्छे हैंगिंग मैन एटा हच्छे इनवर्टेड हैमर एटा हच्छे शूटिंग स्टार अपनारा जो देखें हैमर हैंगिंग मैन किन्तु सेम एवं इनवर्टेड हैमर शूटिंग स्टार किन्तु सेम। एखन सिमिलार हवाते एगुला निये किछु कन्फ्यूशन आसे तो आमी आजके कन्फ्यूशनगुला आपनादेर क्लियर करार चेष्टा करतेछि। ओके सो आसुन आपनारा देखार चेष्टा करी जे सिमिलार पैटार्नगुलोते आसले आमरा किभाबे काज करते पारी। एटा हच्छे आमादेर हैंगिंग मैन नम्बर वन एटा हच्छे इनवर्टेड हैमर। ओके प्रथम आमी नम्बरिंग करे दिछि आपनारा बोझार जोन्नो नम्बर वन नम्बर टू होच्छे हैमर इनवर्टेड हैमर हैमर इनवर्टेड हैमर जेमन देखेन एखाने हैमर इनवर्टेड हैमर ए दुइटा होच्छे आपनार बुलिश पैटार्न हैंगिंग मैन शूटिंग स्टार ए दुइटा होच्छे बेयरिश पैटार्न। नम्बर वन नम्बर टू एकटू इजी आपनारा नम्बरिंग जदि करेन एकटू इजी हये जाबे। नम्बर वन हैमर नम्बर टू इनवर्टेड हैमर ताहले एखाने देखेन नम्बर वन हैमर नम्बर टू इनवर्टेड हैमर ये दुटा हे अपन बुलिश पैटर्न। ओके एरपर हे हैंगिंग मैन शूटिंग स्टार हैंगिंग मैन नम्बर थ्री शूटिंग स्टार नम्बर फोर ये दुटा हे अपन बेयरिश कैंडलस्टिक पैटर्न। एखन सिमिलार हवाते एगुला निये किछु कन्फ्यूशन काज करे सबार भितर तो कन्फ्यूशनगुला दूर करार जोन्नो अपनारा मने राखबेन नम्बर वन नम्बर टू हच्छे एकटा अपरटार विपरीत एवं नम्बर थ्री नम्बर फोर होच्छे एकटा अपरटार विपरीत किन्तु दुटाई किन्तु सिमिलार आपनारा एखाने जदि देखेन ए दुइटा सिमिलार किन्तु एटा जखन बुलिश बुलिश ए दुइटा हबे आपनार बुलिश ए दुइटा होच्छे आपनार बेयरिश किन्तु एखाने देखेन ए दुइटा सिमिलार एवं ए दुइटा सिमिलार ताहले कनफ्यूशन ना होवार जन्य आपनारा एकटा अपरटार विपरीत हिसाब करबेन। तो बुलिश पैटार्न हबे होच्छे आपनार प्राइस जखन सपोर्टे थाकबे आर बेयरिश पैटार्न होबे प्राइस जखन रेजिस्टेंसे थाकबे। तो सपोज एइदिके आमादेर कि आछे एकटा एइदिके आमादेर एकटा सपोर्ट आछे राइट तो आमी एटाके लेवेलिं करि एइदिके आमादेर कि आछे सपोर्ट आछे। ओके तारपर देखेन এদিকে আমার কি আছে এদিকে আমার রেজিস্টেন্স আছে তাহলে এদিকে আমার সাপোর্ট আছে এদিকে আমার রেজিস্টেন্স আছে তাহলে বুলিশ প্যাটার্ন হবে হচ্ছে সাপোর্টে আর বেয়ারিশ প্যাটার্ন হবে হচ্ছে আপনার রেজিস্টেন্সে। তো সাপোজ এইখান থেকে আমি হ্যামার ক্যান্ডেলটা এইখানে নিয়ে আসলাম আমি হ্যামার ক্যান্ডেলটা এইখানে নিয়ে আসলাম
ओके এখানে নিয়ে আসার পর এটা হবে আফটার হ্যামার কিন্তু এটা যদি আমি হ্যাঙ্গিং ম্যান কে যদি এইখানে বসাই তাহলে এটাও হবে কিন্তু হ্যামার এটা কিন্তু আর হ্যাঙ্গিং ম্যান হবে না কেন হবে না এটা হচ্ছে বিয়ারিশ প্যাটার্ন তো বিয়ারিশ প্যাটার্ন কে সব সময় কোথায় হইতে হবে বিয়ারিশ প্যাটার্ন কে সব সময় আপনার হতে হবে রেজিস্ট্যান্সে রেজিস্ট্যান্সে এখন হবে এটা হ্যাঙ্গিং ম্যান কনফিউশন করবেন না যেটা সাপোর্ট হবে সিমিলার এটা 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 সেম এটা হচ্ছে হ্যাঙ্গিং ম্যান এটা হচ্ছে হ্যামার এটা হচ্ছে হ্যাঙ্গিং ম্যান তাহলে নিচে যদি হয় দেখতে কিন্তু সেম তাহলে ইউজ এর মধ্যে আপনার কি আছে তফাত আছে যদি সাপোর্টে হয় বিষয়টা যদি সাপোর্টে হয় তাহলে হবে হ্যামার আর বিষয়টা যদি রেজিস্ট্যান্সে হয় তাহলে হবে হ্যাঙ্গিং ম্যান সেম টু সেম আপনার এই দুইটাও সিমিলার এটা হচ্ছে আমাদের ইনভার্টেড হ্যামার নাম্বার টু এবং নাম্বার ফোর হচ্ছে আমাদের শুটিং স্টার যেমন দেখেন নাম্বার টু হচ্ছে আপনার ইনভার্টেড হ্যামার এবং নাম্বার ফোর হচ্ছে আপনার শুটিং স্টার দুইটা কিন্তু সিমিলার দেখতে একই তো দেখতে একই হলেও এখানে তফাত আছে তফাতটা হচ্ছে যখন দেখতে একই জিনিস বিষয়টা তফাত করে দিবে হচ্ছে আপনার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল যখনই দেখতে একই হলেও দেখতে একই হলেও আপনি এটা যদি শুটিং স্টার হয় শুটিং স্টার হওয়ার জন্য তাকে অবশ্যই যেহেতু শুটিং স্টার হচ্ছে বিয়ারিশ প্যাটার্ন তাকে অবশ্যই রেজিস্ট্যান্সে হতে হবে তাহলে তাকে কোথায় হতে হবে তাকে অবশ্যই রেজিস্ট্যান্সে হতে হবে তখন হবে হচ্ছে আপনার শুটিং স্টার কে আপনারা একটা উপর থেকে পড়তেছে এমন তারার সাথে শুটিং স্টারকে নামকরণ করা হয়েছে তাহলে আপনারা অবশ্যই উপর থেকে যখন পড়বে তখন আপনারা তাকে শুটিং স্টার বলবেন আর যখন সিমিলার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যখন আপনার ইনভার্টেড হ্যামার যখন আপনার ইনভার্টেড হ্যামার যখন আপনার ইয়াতে চলে আসবে সাপোর্টে চলে আসবে ওকে তখন হবে আপনার এটা ইনভার্টেড হ্যামার ওকে তাহলে আপনারা আর কনফিউশন থাকবে না হ্যামার ইনভার্টেড হ্যামার হ্যামার ইনভার্টেড হ্যামার হ্যাঙ্গিং ম্যান শুটিং স্টার ওকে তাহলে এই দুইটা হচ্ছে আপনার বিয়ারিশ আর বুলিশ এই দুইটা হচ্ছে আপনার বিয়ারিশ তাহলে বুলিশ বিয়ারিশ আমাদের দেখার কোনো বিষয় নাই আমরা একটা টেকনিক আপনাদেরকে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি বলার চেষ্টা করতেছি টেকনিক হচ্ছে কোনটা হ্যাঙ্গিং ম্যান কোনটা শুটিং স্টার এগুলো যদি মনে রাখতে না পারেন তাহলে আপনারা সোজাসুজি মনে রাখবেন হচ্ছে সাপোর্টে হলে সেটা হবে হ্যামার আর যদি রেজিস্ট্যান্সে হয় সেটা হবে হ্যাঙ্গিং ম্যান এটা হবে হ্যাঙ্গিং ম্যান আর এটা যদি এখানে হয় তাহলে হবে হ্যামার ওকে এটা যদি রেজিস্ট্যান্সে হয় তাহলে হবে হ্যাঙ্গিং ম্যান আর এটা যদি সাপোর্টে হয় তাহলে হবে হ্যামার আর এটা যদি সাপোর্টে হয় হবে ইনভার্টেড হ্যামার আর এটা যদি রেজিস্ট্যান্সে হয় তাহলে হবে শুটিং স্টার তাহলে কনফিউশন ক্লিয়ার আপনারা সোজাসুজি মনে রাখবেন হচ্ছে সাপোর্টে হলে হ্যামার হবে ইনভার্টেড হ্যামার হবে আর রেজিস্ট্যান্সে হলে হ্যাঙ্গিং ম্যান হবে শুটিং স্টার হবে তো সবাই ভালো থাকবেন সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন সবার সাথে আর সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আপনারা অন্য কোনো ভিডিও যদি আপনাদের দরকার হয় আমি দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ